আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন ভিউয়ার্স। আজকে আপনাদের সামনে একটি আহুজা কলাম স্পিকার নিয়ে আসলাম ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাক্স 15 ওয়াট। তো এই স্পিকারটা আমরা দেখানো মানে হচ্ছে এটাই যে আমরা অনেক জায়গায় দেখেছি যে এই স্পিকারগুলো লাগানো হয়েছে, কিন্তু এটার যে সঠিক নিয়ম সেই সঠিক নিয়ম ব্যবহার করে লাগানো হয়নি। সঠিক নিয়ম বলতে এটার যে ক্লামগুলো আছে, ক্লামগুলো উল্টোভাবে লাগানোর কারণে এটার সৌন্দর্য নষ্ট হয়েছে। তো সেইটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আপনারা কী নিয়মে লাগালে এই স্পিকারটা সৌন্দর্য ভালো আসে। তো ভিউয়ার্স, সেইটা দেখার জন্য আমাদের পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, কারণ আমরা পুরো ভিডিওতে এই স্পিকার সম্পর্কে সমস্ত কিছু বলবো, এমনকি দেখাবো। ভিউয়ার্স, এখন আমাদের হাতে যে কেবলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াইবিএস ব্র্যান্ডের একটা কেবল। এই কেবলটা হচ্ছে 4055, এটার মডেল নাম্বার, এমনকি এটার যে সাইজটা আছে 4055। তো এই কেবলটা আমরা এই স্পিকারে ব্যবহার করছি, কারণ এই কেবলগুলোর একদম নয়েজ প্রুফ, খুব ভালো কাজ করে এই কেবলগুলো। এই কেবলগুলো লাগালে স্পিকারে কোনো হামিং বা কোনো নয়েজ কোনো কিছু আসে না। দেখা গেছে আমরা এই কেবলগুলো ছাড়া যখন ইলেকট্রিক লাইনের কেবলগুলো স্পিকারে ব্যবহার করি, তখন দেখা গেছে ইলেকট্রিক লাইনের পাশ দিয়ে যদি আমাদের কেবলটা ওয়ারিং করা হয়, তখন ওটার ফ্রিকোয়েন্সি এটা টেনে নিয়ে আসে স্পিকারের সাউন্ডের ব্যাঘাত ঘটায়। তো সেই ক্ষেত্রে আপনারা এই কেবলগুলো ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে স্পিকারটা একটু দেখাচ্ছি। তো স্পিকারটা আমি এখন আনবক্সিং করে নিয়ে আপনাদেরকে অল ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা কথা বলবো, এই স্পিকারগুলোর মধ্যে কপি আছে, অরিজিনাল আছে, আপনারা ওইটা অবশ্যই ফলো করবেন। তো কপি স্পিকারগুলো কীরকম আর অরিজিনাল স্পিকারগুলো কীরকম সেটা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও নতুন করে বানিয়ে দেখাবো। তো এখন আমরা এই ভিডিওতে কিছুটা দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, দেখেন আমাদের স্পিকারটা এখন 10 ওয়াট, 7.5 ওয়াট, 5 ওয়াট, এমনকি একটা কমন আছে। তো এই স্পিকারের যে রেটিংগুলো দেওয়া আছে, এইগুলোর যে রেটিং দেওয়া আছে সেম রেটিং আপনারা এই স্পিকারে আউটপুটে পাবেন, কারণ আহুজা ডুপ্লিকেট করে না। এই যেগুলো অরিজিনাল স্পিকার আছে এগুলোর মধ্যে যা রেটিং দেওয়া থেকে সেম তা পাবেন, এমনকি বেশিও পেতে পারেন, ওরা কখনো কম দেয় না। তো ইন্ডিয়ার মধ্যে বেস্ট কোয়ালিটি একটা পিএ সিস্টেম আহুজা ব্র্যান্ড। তো ভিউয়ার্স, দেখা গেছে অনেক স্পিকার ক্লাম থেকে খুলে যায়, ক্লাম বাঁকা হয়ে যায়। তো এটার যে ক্লামটা আছে দেখেন, এটা কত হেভি মানের একটা ক্লাম। এই ক্লামটা বাঁকা হবে না, ঝুলে যাবে না, তো অনেক ভালো টিকসই। তো ভিউয়ার্স, চলেন এটা পলিথিনটা খুলে আমরা আরও কিছু দেখি যে এটার ভিতরে যে রেটিংগুলো আছে সেগুলো কীরকম। তো এখন আপনারা এটার যে রেটিং আছে সেটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো পরবর্তীতে দেখেন আপনাদেরকে অরিজিনাল এমনকি ডুপ্লিকেট চেনার যে একটা অপশন ছিল, এটা আমাদের দেখেন একটা সিগনেচার করা আছে, এই টেস্ট কার্ড। এই সিগনেচার যে কার্ডের মধ্যে করা আছে বা কার্টনের ভিতরে যদি আপনারা এই কার্ডটা পান, তাহলে ধরে নেবেন যে এই স্পিকারটা 100% অরিজিনাল। কারণ আপনারা জানেন ভিউয়ার্স যে এমন একটা ব্র্যান্ডের কোম্পানির সিগনেচার কেউ নকল করতে সাহস পাবে না। তো তাই আর কি বললাম যে এটা যে সিগনেচারটা আছে এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটার স্পিকারটা অরিজিনাল। তো এখন আপনাদেরকে যে মেইন ইস্যু যেটা নিয়ে আজকের ভিডিও, সেটা হচ্ছে আমাদের স্পিকারটা কীভাবে হ্যাং করব, কীভাবে লাগাবো দেয়ালের সাথে। তো দেখেন আমি এই ক্লামটা কীভাবে মার্ক করে নিচ্ছি, দেখেন কোনভাবে আমি স্পিকারের যে ক্লামটা আছে এটা বসালাম। তো এখন আমরা ডিল করে তারপর আপনাদেরকে দেখাই যে আমরা ক্লামটা কীভাবে বসাচ্ছি বা ক্লামটা বসানোর পরে স্পিকারটা কীভাবে লাগাচ্ছি। তো এই সবগুলো বিষয় আপনারা ফলো করবেন ভিউয়ার্স, আপনারা ভিডিওটা না টেনে ফুল দেখার চেষ্টা করেন, আমরা সামনে আরও বাকি কিছু দেখাচ্ছি। তো এখন আপনারা এটা খুব সাবধানতার মাধ্যমে এটা ডিল করবেন, কারণ টাইলসের মধ্যে যখন ডিল করতে হয় তখন এটা ভেঙে যেতে পারে টাইলসটা। তো তার জন্য আমরা আস্তে আস্তে ডিলটা করে নিচ্ছি ভিউয়ার্স। তো পরবর্তীতে এখন আমাদের ডিল করা শেষ, এখন আমরা এটাতে রয়্যাল প্লাগ ঢুকাচ্ছি। রয়্যাল প্লাগ ঢুকিয়ে তারপর এটাতে আমরা যে ক্লামটা ছিল সেই ক্লামটা এখন বসাবো। ওই ক্লামটা বসানোর পরে দেখেন আমরা স্ক্রুটা লাগাইয়ে দিচ্ছি। স্ক্রুটা টাইট দেওয়ার পরে দেখেন আমরা ক্লামটা কীভাবে লাগাই নিচ্ছি ভিউয়ার্স। দেখেন এটার যে অনেকে আছে এটা উল্টা করে লাগাই, এই ক্লামটা উল্টা করে লাগাবেন না, এটা আমরা যেভাবে দেখাচ্ছি সেভাবে লাগাবেন। তো একটা ক্লাম লাগানোর পরে ভিউয়ার্স, উপরে ক্লামটা লাগানোর পরে তো এই স্পিকারটা তারপরে একটু ঝুলিয়ে নেবেন। ঝুলানোর পরে নিচে যে ক্লামটা আছে ভিউয়ার্স ওটা বসিয়ে তারপর আপনারা ওটা মার্ক করে নেবেন। তো এটা যে ভিতরে যে আমাদের নাট ছিল সেটা উপরে বসিয়ে লাগাচ্ছি। তো এই নাটটা লাগানোর মানে হচ্ছে এটাই যে আমরা একটা এটার মাপ নেব। তো নাটটা লাগানোর পরে দেখেন আমরা মাপটা কীভাবে নিচ্ছি। তো নিচে যে ক্লামটা ছিল সেই ক্লামটা দেখেন ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে তারপর আমরা পিছনে কলম দিয়ে একটা মার্ক করে নিচ্ছি। তো মার্ক করে নিয়ে ওইখানে আমরা ওই ক্লামটা বসিয়ে ওইটার অনুযায়ী আমরা ফুটা করে নিয়ে এখন এখানে ক্লামটা লাগাই দিছি দেখেন ভিউয়ার্স। তো এটা একদম সিম্পল, আপনারাও পারবেন ইজিলি, ট্রাই করবেন একবার, তাহলে বুঝতে পারবেন যে এটা কতটুকু ইজি। তো এটা সঠিক নিয়ম হচ্ছে এটা। অনেকেই দেখা গেছে ক্লামগুলোর স্ক্রুগুলো বাহিরের সাইড দিয়ে মারে, দেখতে খুব খারাপ লাগে। তো আসলে নিয়ম ওইটা না, নিয়ম এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাই। তো এটা টেস্ট কার্ডটা আমরা ঝুলিয়ে দিলাম, কারণ এখানে অবশ্যই আমরা যেহেতু অরিজিনাল স্পিকার ব্যবহার করছি ওটা একটা প্রমাণ রাখলাম সেটাই।
তো এখন আমরা এটা স্পিকারটা দেখেন বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আমরা এখন এটার পিছনে কানেকশন করে দেব। কানেকশনটা এটা রুমটা যেহেতু স্পেস ছোটো, আমরা 10 ওয়াটে ম্যাক্সে দিলাম না, কারণ আহুজার স্পিকারের এমনিতেই অনেক লাউড, আহুজার স্পিকারের সাউন্ডটা এমনিতে অনেক লাউড হয়। তো সেই জন্যেই আমরা এটা কমনে, এমনকি দেখেন কমনে একটা ওয়্যার লাগাই নিয়েছি। এখন এটা লাগাবো আমরা 5 ওয়াটে ব্যবহার করব, কারণ হচ্ছে আমাদের যে স্পেসটা আছে, রুমটা আছে, এটা ছোটো, বেশি সাউন্ড দিলে কথাগুলো বোঝা যাবে না, বা এটা যে সাউন্ডটা আসবে এটা তেমন বোঝা যাবে না। তো আমরা এটা অল ড্রেসিং করে একদম ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখন আমরা দেখেন ওই যে 5 ওয়াটে কানেকশন করছি, এমনকি একটা কমনে আছে। তো আমাদের স্পিকারের যে কাজটা ছিল সেটা সম্পূর্ণ শেষ। তো যাই হোক ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এতটুকুই নিয়ে আসলাম। তো যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে, বা আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো যদি আপনারা দেখেন ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এমনকি লাইক করবেন, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এতটুকুই। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।